অলরেডি রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমিও প্রায় ভিজে গেছি। রাস্তায় অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আসছি খিলগাঁওয়ে, বৃষ্টি শুরু হয়ে গেছে। সো ভিডিও কন্টিনিউ থাকবে, আমরা আপনাদের সাথে থাকবো আর আপনারা আমাদের সাথে থাকেন। তো আমরা আগাইতে থাকি, দেখি কী করা যায়। তো এখন আমরা টিএসসির দিকে যাব, তারপর ওখানে গিয়ে নতুন কিছু, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। বৃষ্টির কারণে টিএসসিতে বসি না, ওখানে একটা মিছিল চলতেছিল বা মিটিং চলতেছিল কোনো একটা। আমরা আসছি এখন কাজী আলাউদ্দিন রোড, পুরান ঢাকার দিকে। এখন আসছি বিসমিল্লাহ কাবাব ঘরের জায়গায়। এখানে কিছুক্ষণ বসবো, তারপর আপনাদের সাথে আবার আমরা নতুন কোনো জায়গায় ঘুরবো।